আমার বিয়াই বলতেছে এই যে গরুর মাথার চামড়া, আহা কি যে মজা, একবার খাইলে আর থামা যায় না। নরম ফ্রেশ একদম দেশি টেস্ট। এরপরে যে একটা হোটেল যদি দেন, কাস্টমার লাইনে দাঁড়াবে, সেল হবে ধুমায়া। আর আমি কিন্তু আজকে এই রেসিপিটা আপনাদের জন্যই করেছি। আপনারা এত মজা করে খেয়ে খেয়ে রিভিউ দেন। আমি বাসায় রান্না করেছি শাশুড়ির জন্য। শুনেন, শাশুড়িকে যদি হাতে রাখতে চান না, গরুর মাথার চামড়া সুন্দর করে রেঁধে তারপরে দিবেন। তো আর দেরি কেন, এখনই অর্ডার করুন রেডি রান্না বিডি পেজে। আমাদেরকে ইনবক্স করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, সেখানেও আপনারা মেসেজ করতে পারেন। আর ঘরে বসে পাবেন কিন্তু আসল দেশি স্বাদ। খাইলেই বলবেন বিয়াই কিন্তু ঠিকই বলেছিল।